হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই চ্যানেল। আজকে রান্না করব খুব মজাদার একটি রেসিপি, শিং মাছের ভুনা। খুব সহজে এবং পারফেক্টলি কীভাবে মজাদার শিং মাছের ভুনা রান্না করা যায় আজকে আপনাদের সেটাই দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে আমি মাছগুলো সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছে পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার একটি প্যানে পরিমাণ মতন তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হওয়ার পর মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি খুব হালকাভাবে ভেজে নিব। অনেকেই শিং মাছ না ভেজেই রান্না করে, শিং মাছ না ভেজেও রান্না করা যায়, কিন্তু আমার কাছে হালকা ভেজে রান্না করলে একটু বেশিই ভালো লাগে। এই জন্যে আমি একদমই হালকা করে ভেজে নিব। মাছের এক সাইডে অলরেডি ভাজা হয়ে গিয়েছে। প্রায় 2 মিনিট মতো ভেজেছি আমি এক পাশ। এখন আরেক পাশও 2 মিনিট মতো ভেজে নিব। শিং মাছ কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটা মাছ। এই মাছটা যেমন উপকারী তেমন খেতেও কিন্তু অনেক বেশি সুস্বাদু। মাছ কিন্তু অলরেডি ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো সব তুলে নিচ্ছি আমি। দেখতেই পাচ্ছেন কতটা লাইটভাবে ভেজেছি মাছগুলো। এখন ওই তেলে আমি দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ অনেকটা বাদামি হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। এখন সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিব এবং 2 মিনিট মতো ভেজে নিব। এতে করে পেঁয়াজ রসুনের যে কাঁচা গন্ধটা, এই গন্ধটা আর থাকবে না। 2 মিনিট ভাজা হয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ জিরা বাটা। আমি এখানে জিরা বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে জিরার গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়া। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে ঝালটা কম বেশি করে নেবেন। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। শিং মাছের ভুনাতে টমেটো কুচি দিলে কিন্তু এর টেস্টটা কয়েক গুণ বেড়ে যায়। এবার টমেটো কুচিটা মশলার সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন সামান্য পরিমাণ জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলার উপরে তেলটা উঠে আসে। মশলা কষানোর উপরে কিন্তু তরকারির টেস্টটা অনেকাংশে নির্ভর করে, এজন্য মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখানে তেলটা মশলার উপরে আমার অলরেডি উঠে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলোও মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি মশলার সাথে 2 মিনিট মতো কষিয়ে নেব। এতে করে মাছটা খেতে আরও বেশি সুস্বাদু লাগবে। এভাবে মশলার সাথে মাছগুলো কষিয়ে নেওয়ার ফলে মশলার যে ফ্লেভারটা সেটা মাছের মধ্যে অনেক ভালোভাবে যায়। এতে করে মাছটা অনেক বেশি ফ্লেভারফুল লাগে। দেখুন অলরেডি কিন্তু তেলটা উপরে উঠে এসেছে এবং কালারটাও কিন্তু এখনই অনেক সুন্দর লাগছে দেখতে। মাছ কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা হাই হিটে 5 থেকে 7 মিনিট রাখতে হবে। যেহেতু মাছটা ভুনা করব, এই জন্য আমি এখানে জলের পরিমাণ খুব বেশি দেইনি, অল্প পরিমাণ জল ব্যবহার করেছি। মাছের ঝোলটা অলরেডি ভালোভাবে ফুটে ওঠা শুরু করেছে।
আরও কিছুক্ষণ জাল দিয়ে মাছের ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। মাঝে মাঝে তরকারিটা নেড়েচেড়ে দিতে হবে। তরকারি প্রায় হয়ে এসেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি কিছুটা গরম মশলা দিয়ে দিব। এতে করে গরম মশলার ফ্লেভারটা খুব ভালোভাবে পাওয়া যাবে তরকারিতে। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে গরম মশলাটা ভালোভাবে তরকারির সাথে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে 1-2 মিনিট জাল করে তরকারিটা নামিয়ে নিতে হবে। তরকারির কালারটা কত সুন্দর এসেছে দেখুন। তরকারি রান্না শেষ। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সেটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।